কেউ অপরিহার্য নয়। কথাটা শুনলেই মনে হয় আবার পুরাণের হলুদ পাতা থেকে নতুন করে হাঁটা শুরু করতে হবে। সামনে আদি গন্ত মরুভূমি, মাথার ওপর কোনো আশ্রয়ের আকাশ নেই, দুপাশে কোনো প্রবীণ প্রাচীর নেই, প্রবল শ্রান্তিতে ভর দেবার কোনো বিশ্বাস নেই। ঝলসে যাচ্ছে আজন্ম ইতিহাস, পুড়ে যাচ্ছে আমার ছোটবেলা, মায়ের আদর। ঈশ্বরের বাগানের ধূসর দরজা খুলে যাচ্ছে একটু একটু করে, মুহূর্তে কেড়ে নিচ্ছে আমার সবটুকু ভালোবাসবার ইচ্ছে। সমস্ত অরণ্যে লেগে যাচ্ছে আগুন, এবার খাণ্ডব দাহন হবে। রামচন্দ্রের বোমভাস্ত আমাকে 10 পাক ঘুরিয়ে ছুঁড়ে দিচ্ছে অসীম শূন্যে। নদীর বুকে ভেসে যাচ্ছে অনন্তের স্তব্ধতা। একা এক নৌকো ধীরে ধীরে জীবনের অন্য পাড়ে অদৃশ্য হয়ে যাচ্ছে। লেলিহান চিতার থেকে ভস্ম হয়ে উড়ে যাচ্ছে দেশ, স্বজন আর সম্পর্কের ইতিকথা। কে যেন তলপেটে ছুরি মেরে হাতে দিয়ে যাচ্ছে দৈনিক গোলাপ ফুল। কেউ অপরিহার্য নয়। কথাটা শুনলেই মনে হয় আমি ঘাড় ঘুরিয়ে পরজন্ম দেখছি। কে যেন তর্জনী তুলে চোখ রাঙাচ্ছে। না, তুই নয়, তুই নয়, এই পৃথিবী তোর কাছে বিদেশ মাত্র। ধানশিস মাথা নেড়ে ধুলো ঝেড়ে উঠে দাঁড়াচ্ছে ফলিত প্রান্তরে। বাবা বলে ডাক দিচ্ছে ভিতরে। সারাত সার দোলন চাপাল গন্ধ ছুটে আসে। ছায়াপথ লুটোই বাতাসে, নীরবতা, রাগ, ঘৃণা সব খেয়ে ফেলে। সমস্ত শরীর অপার্থিব আকর্ষণে ভরে যায়। স্তব্ধ গাছ, হরিণ পাঠায়, বাবার শ্মশান যাত্রার দিন মনে পড়ে। কেউ অপরিহার্য নয়। কথাটা শুনলেই মনে হয় ঘৃণা ও ভালোবাসার মাঝে একটা রাস্তা আছে, যা বরাবর ছুটে ছুটে যেতে হয়, ছুটে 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 যেতে হয় অনির্দৃশ্যের দিকে। ছুটতে ছুটতে জ্ঞান হারিয়ে পড়ে যেতে হয়, সেই জ্ঞান আর ফেরে না। সমস্ত শরীর খেয়ে ফেলে ইতিহাসের পোকা। কেউ অপরিহার্য নয়। কথাটা শুনলেই মনে হয় চলে যাবার দিন এসে গেছে।